নমস্কার বন্ধুরা, টেরেসাস কুকিং কর্নারে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদেরকে ডিম ও ময়দার একটি চমৎকার রেসিপি বানিয়ে দেখাবো। এর জন্য আমাদের যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো পেঁয়াজ কুচি, একটা বড় ডিম, ধনেপাতা কুচি, টমেটো কুচি এবং লঙ্কা কুচি, আর লাগছে 2 কাপ মতো ময়দা। আমি এটাকে আগে থেকে চেলে রেখে দিয়েছি। এরপর আমাদেরকে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এর জন্য প্রথমেই আমি ডিমটা ফেটে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর একে একে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এবং ধনেপাতা কুচি সমস্ত কিছু উপকরণ আমি এর মধ্যে দিয়ে দেবো। আপনারা এই রেসিপিটি অনায়াসেই বাড়িতে বানাতে পারেন। এটা বড়দের এবং ছোটদের প্রত্যেকেরই একটি জনপ্রিয় খাবার, এবং বাড়িতে যদি কখনো কোনো গেস্ট আসে তাদেরকেও আপনারা বানিয়ে দিতে পারেন। খুব চটজলদি হয়ে যায় এবং খুবই একটি মুখরোচক খাবার। বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারেন। এরপর আমি এই ব্যাটারটা তৈরির জন্য দিয়ে দেবো 1/4 টিস্পুন নুন। আমি এখানে সাদা নুন ইউজ করিনি, আমি বিট নুন ইউজ করেছি। এরপর দিয়ে দিচ্ছি 1/2 টিস্পুন চিনি। আর এই স্ন্যাক্সটাকে আরও চমৎকার করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু অল্প পরিমাণ চাট মশলা। এরপর এটাকে আমাদেরকে মেখে নিতে হবে। এর জন্য আমি অল্প অল্প করে এর মধ্যে জল দেব। পুরো একবারে অনেকটা জল দিয়ে দেবেন না, কারণ একবারে যদি অনেকটা জল দেওয়া হয়ে যায় তবে ব্যাটারটা খুবই পাতলা হয়ে যাবে এবং এটা খেতে ভালো হবে না। তাই আমি অল্প অল্প করেই এর মধ্যে জল দেব। দিয়ে অল্প অল্প জল দিয়ে আমাদের এই ব্যাটারটাকে তৈরি করতে হবে। আমি একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে রেডি করে নিচ্ছি। আবার আমার মনে হলো যে একটু জল কম হয়েছে, তাই আমি আবার আর একটু জল দিলাম। দেখুন আমার এই ব্যাটারটা প্রায় রেডি হয়ে এসছে। এই ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই হবে, এর থেকে বেশি পাতলাও হবে না এবং গাঢ়ও হবে না। এরপর আমাদের এটাকে ভেজে নেওয়ার পালা। এর জন্য আমরা একটা ফ্রাই প্যান নিয়ে নেব এবং ফ্রাই প্যানে অল্প পরিমাণ 2 টিস্পুন মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এরপর আমরা এক এক করে স্ন্যাক্সগুলোকে ফ্রাই করে নেব। পুরো ব্যাটারটা একসাথে দেবেন না, অল্প অল্প করে দেবেন। তেলটা প্রায় গরম হয়ে এসছে। এরপর আমরা ব্যাটারটা অল্প পরিমাণ ঢেলে দিলাম। দিয়ে এবার স্প্যাচুলার সাহায্যে এটাকে আমরা একটু রাউন্ড শেপে এনে নেব। এই সময় অবশ্যই মাথায় রাখতে হবে যে গ্যাসের ফ্লেমটা যেন কখনোই হাইতে না থাকে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে অথবা মিডিয়ামে রাখতে হবে, তবে এটা সুন্দরভাবে ফুলে উঠবে এবং ভালো হবে। মোটামুটি রাউন্ড শেপে আনার পর আমি আরেকটা পিঠ উল্টে দেবো। এই স্ন্যাক্সটা উল্টানোর সময় একটু সাবধানে করতে হবে, না হলে এটা ভেঙে যেতে পারে। তো এরপর আমি উল্টিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে বাকি যে সবজিগুলো রয়েছে সেগুলো একটু সেদ্ধ মতো হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে দিলাম। দেখুন আমরা আবার 2 মিনিট পর ফিরে এলাম, আবার আরেকবার উল্টে দিলাম। এইভাবে আমরা প্রত্যেকটা স্ন্যাক্স এক এক করে ফ্রাই করে নেব। এটা প্রায় আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে সার্ভ করব। তো আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমি একটা ছিঁড়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর সফট হয়েছে। তো আপনারা বাড়িতে এটা ট্রাই করতে পারেন। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।